প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে অধিকাংশ স্থান নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অন্যতম মাধ্যম হচ্ছে এই আন্তঃনগর ট্রেন। তাই আমি আপনাদের নিকট অনুরোধ করব আমার প্রত্যেকটি ট্রেন ভ্রমণ ভিডিওগুলি দেখার জন্য। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায়। হয়তোবা আবারও দেখা হতে পারে অন্য কোনো এক ভ্রমণ স্থান নিয়ে। ধন্যবাদ।